नमस्कार बंधुरा बाटा मसला चैनल कुकिंग ब्लॉग वीडियो अपन सबा के स्वागत आशा कर सबाई खूब भलो आज आज के चैनल बाटा मसलाते एक खूब ही परिचित स्वास्थ्यकर और टेस्टी खबर की क्यों अपना घर थका घर उपकरण दिए अनायस ही चटजल्दी बाड़ी एकदम रेस्टुरेंटे स्वर मत बनिए नीते सेटाई शेयर करब और हमार आज के रेसिपिट हलो घरवा उपाए घरवा भावे मशरूम दो प्याज़ रेसिपि जगह घर थका उपकरण दिए अनायस ही क्योंकि बनिए नेवा जाए खूब भलोक जी जरा माछ माँस डिम खान ना तरज क्योंकि एक अन्यतम खूब भलो सबस्टिट्यूट होते पारे ए प्रोटीन रेसिपिटा तो चलो देखे नहीं बनिए नवर की घर उपकरण व्यवहार कर नहीं तो এখানে আমি যে যে উপকরণগুলো ব্যবহার করেছি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে তো সমস্ত কিছু কিন্তু কমবেশি আমাদের সবার ঘরেই থাকে তো এখানে প্রথমে আমি 250 গ্রাম মতো মাশরুম এভাবে কেটে নিয়েছি এটাকে আমি আধা ঘন্টা আগে থেকে নুনের জলের মধ্যে ভালো করে চুবিয়ে নিয়ে খুব পরিষ্কার করে নিয়েছি কারণ মাশরুমের গায়ে প্রচুর নোংরা লেগে থাকে এছাড়া আমি নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ আদা রসুন লঙ্কা টমেটোর পেস্ট डुमो को केटे रखा प्याज लम्बा को केटे रखा कैप्सिकम गोलमरिचर गुड़ो शुकनो लंकार गुड़ो लाल काश्मीरी लंकार गुड़ो एखे नहीं गोटा जिरे गोटा गरम मसला और गोटा शुकनो लंका नून चीनी हलुद गुड़ो जिरे गुड़ो धने गुड़ो और नहीं नीचे साथ ही एखे सदा तेल और नहीं गरम मसलार गुड़ो एचड़ा एखे नहीं बाटार सर्षे तेल और कसूरी मेथी तो ये समस्त कटा इनग्रेडियंट्स किन्तु अनायसे बाड़ीते आपनारा पेये जाबेन एटार जोन्नो आलादा करे बाइरे थेके किछु स्पेशल इनग्रेडियंट्स किने आनार दरकार नेई आर एखाने यूजुअली फ्रेश क्रीम यूज करा हय तार परिबर्ते आमि एखाने टक दई दिए रेसिपिटा आपनादेर साथे शेयर करार चेष्टा करेछि तो प्रथमे आमि एकटा पात्र निये निएछि एर मध्ये आमि आगे थेके जे माशरूमगुलो नुनेर जले भिजिए रेखे केटे रेखेछिलाम सेगुलोके 5 मिनिटेर मतो एकटु जले फुटिए नेब आमि माशरूम कखनो डायरेक्ट रान्नाय यूज करि ना आगे ओटाके भालो करे नुन जले भिजिए परिष्कार करे धुए एरकम 5 थेके 10 मिनिट गरम जले भालो करे फुटिए निये तारपरे तेले फ्राई करे व्यवहार करि तो এবারে আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নেব যেটা আগে থেকে তৈরি করা থাকলে আপনার রান্না অনেক করতে তাড়াতাড়িও হবে এবং খেতে কিন্তু অনবদ্য টেস্ট হবে এর জন্য একটা পাত্রের মধ্যে আমি 2 টেবিলস্পুনের মতো টক দই নিয়ে নিয়েছি এরপর আমাদের ঘরে যে সাধারণ ইন্ডিয়ান মশলা থাকে যেমন হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো আমি স্ক্রিনে যে পরিমাপটা মেনশন করা আছে সেরকম পরিমাপ অনুসারে এতে অ্যাড করে দিয়েছি এবং এতে অ্যাড করে দিয়েছিলাম আমি সবশেষে 1 টিস্পুনের মতো এখানে मास्टर्ड ऑयल बा सर्षेर तेल तो समस्त किछु के मिशिए निये खूब भालो करे माने नून चीनी इनक्लूडेड भालो करे एटाके एकटा मिश्रण तैरी करे एटाके आमि ढाकना चापा दिए रेखे देव कारण कि हबे एर जे फ्लेवरटा बा जे गंधटा जाते चले ना जाए तो एटाके देखते पाच्छेन समस्त मसला एबं टक दई एकसाथे मिशिए निये तैरी करे निएछि एखाने आमि स्क्रिने मेनशन करे दिएछि आमि कि कि मसला कतटा परिमाणे व्यवहार करे निएछि सेटा प्लिज एकटु देखे नेबेन तो एखाने आमादेर पेस्टटा एखन मोटामुटि रेडी एबार एटाके आमि एकटा साइड करे एकटा ढाकना चापा दिए रेखे देव तो प्राय 5-6 मिनट पर एखाने आमादेर माशरूमटा भालोभावे जले फुटे गेछे देखते ही पाच्छेन साइजटा कतटा छोटो हये गेछे निजे थेके जल छेड़े दिए तो आपनारा किन्तु डायरेक्टो रान्नाय माशरूम व्यवहार करते पारेन बाट आमि एइभाबे माशरूमटा व्यवहार करे प्रेफार करि एबारे एटा ननस्टिकेर कड़ाइ निये तार मध्ये आमि 3 थेके 4 टेबिलस्पून मतो सादा तेल एबं 2 टेबिलस्पून मतो सर्षे तेल एकसाथे मिशिये एड करे भालो करे गरम करे निई एर मध्ये दुटो मिडियाम साइजेर डुमो करे राखा पेंयाज एबं क्यापसिकाम लम्बा करे केटे एड करे दिएछि साथे एड करे दिएछि एकटा गोटा चेरा काँचा लंका एटाके खूब भालो करे आमि तेले फ्राई करे नेब अच्छा पेज कैपसिकम और काचा लंका क्योंकि खूब भलोक डिप फ्राई करा दरकार नहीं मोटामुटी एक तेले भेजे नीले ही एबारे तेलर मदे हमें जो सेद्ध कर रखा मशरूमगुलो रेखे दिएम सेगल के एक दो थेके तीन मिनट तेलर मतो सातले नेब तो अपनारा आगे बोले डायरेक्ट भावे मशरूम व्यवहार करते पारें जो प्रसेसे मशरूम व्यवहार करते पारें जेहेतु मशरूम निजे एक छत्राक गाए मैंने चाष करार फल गाए अनेक रकम नोंरा लेगे थे तई क्यों एक भलोभव यह कर ले नोंगागुलो थे ना तो ये मशरूमगुलो भाजा हो गए मैं एक पात्र तुले रेखे दिए बाकी रान्नाटा करे नेवार जोन्नो एर मध्य हमें 2-3 टेबिलस्पुन मतो सदा तेल एड करे तो ये गरम हो गए एर मध्य हमें गोटा गरम मसला एवं हमें एक गोटा शुकनो लंका और 1 टीस्पुन मतो गोटा जिरे स्क्रिने देखो हमें सब मेनशन कर दीजिए सेगुलो एड कर दिए एगुलोके ततक्षण भालो करे फोड़न दिए नेब ततक्षण एगुलोर थेके तेलेर मध्य थेके एक खूब सुंदर फ्लेवर और गंध बेरिये आसछे तो ये फोड़न देवा जावर इन्हें हमें दोटो मीडियम साइज़े कुचनो प्याज एड कर दिए प्याज़टा के एकदम गोल्डन ब्राउन हवा पर्यंत क्योंकि खूब भालो करे भेजे नेब एबारे प्याज़टा भालो करे भाजा हो जावर आगे थेके 6-7 रसुनेर कोया 1 इंची मतो आदा एबं एकटा मीडियम साइज़े टमेटो और दुटो काँचा लंकार एकटा पेस्ट बानिये रेखेछिलाम सेटाके आमि एबार एड करे देब एइभाबे समस्त सब्जीगुलोके एकसाथे पेस्ट करे नेले कि हबे आपनार रान्नाटा खूब ताड़ाताड़ि हबे एबं आलादा आलादा करे दिए मसला कषानो झामेला थाकबे ना এবারে পেঁয়াজ এবং ফোড়ন দেওয়া মশলার সাথে এই আগে থেকে পেস্ট বানিয়ে রাখা মশলাটাকে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব বা ফ্রাই করে নেব যতক্ষণ এটা থেকে তেল বেরিয়ে আসে মাশরুমের গুণাগুণ সম্পর্কে আমরা সবাই কমবেশি জানি এই এমন একটা জিনিস যার মধ্যে কিন্তু প্রচুর মাত্রায় প্রোটিন মিনারেলস ফ্যাট কার্বোহাইড্রেট ভিটামিন এবং ফাইবার রয়েছে
এটা যারা মাছ মাংস খান না বা যারা মাছ মাংস খান তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো মাত্রার একটা প্রোটিনের সোর্স হতে পারে। আচ্ছা, এখানে আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখছি তেল বেরিয়ে এসেছে, তখন আমি আগের মধ্যে এর সাথে এই যে আগে থেকে যে পেস্ট বা মশলাটা তৈরি করে রেখেছিলাম যাতে করে রান্নাটা খুব চটজলদি এবং তাড়াতাড়ি হয়ে যায় সেটাকে অ্যাড করে দিয়েছি। এখানে বাটির সাথে কিছু মশলা লেগেছিলো, ওটাকে আমি জল দিয়ে ধুয়ে সেই জলটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এই মশলাটা খুব ভালো করে কষিয়ে এলে আমি এর মধ্যে প্রায় 2 টেবিল স্পুনের মতো কসুরি মেথি অ্যাড করে দিই, সেটাকেও বাকি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কসুরি মেথি এর টেস্টটাকে কিন্তু আরও বেশি মাত্রায় বাড়িয়ে দেবে। যদি আপনাদের হাতে সময় কম থাকে বা বাড়িতে মাশরুম থেকে থাকে আর যে সমস্ত উপকরণ ব্যবহার করেছে সেগুলো দেখিয়েছেন ঘরের মধ্যেই থাকে বা বাড়িতে ইজিলি অ্যাভেলেবেল থাকে, তারপরে চটজলদি কিন্তু এই রেসিপিটা মানে আমার এই রেসিপিটা ফলো করে মাশরুমের এই রেস্টুরেন্টের স্বাদের মতো মাশরুম দু পেঁয়াজে কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন। আমার এই পুরো রেসিপিটা করতে কিন্তু 30-40 মিনিটসের মতো সময় লেগেছিলো, এর বেশি নয়। তো এবারে মশলাটাকে আরও ভালো করে একটু কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1/2 কাপের মতো জল অ্যাড করে জলের সাথে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো বাটার। আপনারা আপনাদের পরিমাণ মতো বাটার এতে অ্যাড করতে পারেন, বাটার অ্যাড করলেও কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। তো এবারে এটাকে খুব ভালো করে কষানো কমপ্লিট আমার। তারপর আমি এর মধ্যে 1-2 টিস্পুনের মতো নুন অ্যাড করেছি। আমি যেহেতু মশলার মধ্যে আগে থেকেও 1 টেবিল স্পুন মতো নুন অ্যাড করেছিলাম, তো এখানে আমার 1 টিস্পুনের মতো নুন প্রয়োজন হয়েছে বলে আমি আরও অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন চিনিটা অ্যাড করবেন। তো এখানে মশলা কষে যাওয়ার পর আমার সেদ্ধ করে ভেজে রাখা বা ফ্রাই করে রাখা মাশরুমগুলো দিয়ে আমি এখানে সময় নিই এটাকে একটু ভালো করে সমস্ত মশলার সাথে কষিয়ে নেব, যতক্ষণ না মাশরুমের মধ্যে এই মশলার ফ্লেভারগুলো ভালো করে ঢুকে যেতে পারছে। এরপরে মাশরুমটাকে খুব ভালো করে রান্না করে নেওয়ার পর এটাকে আমি জাস্ট 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এরপরে আমি এতে অ্যাড করে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ এবং লঙ্কা, যেটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। যেহেতু এতে 2 রকমের পেঁয়াজ ইউজ করা হয় তার জন্যই আমরা জানি এটাকে মাশরুম বা চিকেন বা পনির যাই দিয়ে করুন না কেন এটাকে 2 পেঁয়াজা বলা হয়, 2 রকম মানে পেঁয়াজ ব্যবহার করার জন্য। তো এখানে 5 মিনিট ঢাকা দেওয়ার পর এখানে আমাদের কিন্তু গরম গরম একদম রেস্টুরেন্টের স্বাদের মতো মাশরুম 2 পেঁয়াজা রেডি। এটাকে আমি দুপুরে লাঞ্চের জন্য বানিয়ে নিয়েছিলাম বলে সাথে আমি এখানে পরোটা সার্ভ করে নিয়েছিলাম। এটাকে আপনারা পোলাও, ফ্রাইড রাইস, রুটি, নান যে কোনো কিছুর সাথে কিন্তু অনায়াসে খেতে পারেন। দুর্দান্ত স্বাদের খেতে হয়েছিল, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা বানিয়ে ফেলেছিলাম। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা আরও আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেল বাটা মশলাতে এসে দেখতে পারেন, এখানে আমি আরও অনেক রকমের রেসিপি শেয়ার করে দিয়েছি। আর আপনারা যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের অল বেল নোটিফিকেশানটা প্রেস করে রাখবেন যাতে আমি যে কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।